4 দিন বেড়াতে আসায় আমরা একদিন পিসিকে নেমন্তন্ন করেছিলাম আমাদের বাড়িতে খাওয়ার জন্য। মুখে মুখে জানিয়ে দিলেন আমার শ্বশুর বাড়িতে ইলিশ মাছ হয়, আমি কি তোমাদের বাড়িতে এসে শুধু পোনা মাছ খাবো? ওই তো কটা রসগোল্লা এনে ধরিয়ে দিলেন। আজ পর্যন্ত তো বাড়িতে কোনোদিন খাসির মাংস ঢোকাতেও পারলে না। তোমাদের জামাই এসব দিয়ে জীবনে ভাতেও খায়নি, ও হাতও দেবে না। অথচ ছোট থেকে বড় পিসি ওই পোনা মাছ খেয়েই হয়েছে। সত্যি হঠাৎ করে টাকা পেলে মানুষ এমনিই বদলে যায়। মাকে আমি থামিয়ে দিয়ে বললাম যেন কিছু না দিয়ে আসে। মাকে আমি বললাম এত জোর কাউকে না করতে। আমার সত্যি পিসির এই কথাবার্তাগুলো একদম ভালো লাগে না। আমাদেরকে 5টা লাড্ডু মিষ্টি দিয়ে কাকুর